হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো তোমরা দেখছো প্রো টেকনিক্যাল জিনিয়াস, আমি অনির্বাণ। আজকে কিন্তু তোমাদের জন্য ওয়েস্টার্ন রেলওয়ের সেই বিশাল ভ্যাকান্সি নিয়ে কিন্তু চলে এসেছি, এবং এই ওয়েস্টার্ন রেলওয়েজ থেকে যে সমস্ত তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে, এক বিশাল রিক্রুটমেন্ট বেরিয়েছে, সেই রিক্রুটমেন্টের যে নির্দিষ্ট ডিটেলস বা বলতে পারো সমস্ত রকম ইনফরমেশান তোমাদের সকল আইটিআই স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। তো সেটা নিয়ে কিন্তু চলে এসেছি, এবং এই রিক্রুটমেন্টের ফুল ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তো তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের উদ্দেশ্যে বলছি, ইন ফিউচার এরকম এডুকেশনাল ইনফরমেশান, জব আপডেটস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমরা জানো প্রো টেকনিক্যাল জিনিয়াস কিন্তু তোমাদের জন্য সবসময় কোয়ালিটি এডুকেশন এবং ইনফরমেশন রিলেটেড ভিডিও তোমার মধ্যে নিয়ে আসে। তো সরাসরি তোমাদের যে এই অ্যাপ্রেন্টিসটা বেরিয়েছে, এই অ্যাপ্রেন্টিসটা কিন্তু পুরোপুরি ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে বেরিয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ অফিসিয়াল পিডিএফে তোমাদের যে নোটিফিকেশান নাম্বার এবং এই যে অ্যাপ্রেন্টিসের যে নির্দিষ্ট ডেট সেটা কিন্তু দেওয়া রয়েছে। এই অ্যাপ্লিকেশান তোমাদের কবে থেকে শুরু হবে? 25/5/2021, অর্থাৎ মে মাসের 25 তারিখ থেকে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশনটা শুরু হবে, এবং এক মাস কিন্তু বলতে গেলে থাকবে। অ্যাপ্লিকেশনটা কিন্তু 24 তারিখ অফ জুনে তোমাদের অ্যাপ্লিকেশনটা ক্লোজ হবে। তাহলে এই ব্যাপারটা কিন্তু অ্যাপ্লিকেশনের গেল। এবার কিন্তু ফুল ডিটেলসে চলে আসছি। কতগুলো তোমাদের ক্যাটাগরাইজ রয়েছে, যে বিভিন্ন ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে তোমাদের সিলেকশন প্রসিডিওর, সমস্ত জিনিস কিন্তু এই ভিডিওতে বলবো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো রয়েছে। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.rrcwr.com, তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর কমপ্লিট করতে হবে। সেখানে গিয়ে তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ইজিলি সম্পূর্ণ প্রসিডিওর কমপ্লিট করতে পারবে। এখানে তোমরা যে দেখতেই পাচ্ছ যে তোমাদের ওয়েস্টার্ন রেলওয়ে থেকে যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিন্তু তোমাদের যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট থাকে, এঙ্গেজমেন্ট, তো সেই অনুযায়ী কিন্তু সমস্ত তোমাদের স্টুডেন্টদের নেওয়া হবে। তো এবার কিন্তু মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং এজ ক্রাইটেরিয়া, যেটা হচ্ছে এই যে ভ্যাকান্সির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটাই কিন্তু চলে এসেছি। দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে যে তোমাদের 15 বছর কিন্তু মিনিমাম থেকে শুরু করে তোমাদের অ্যাজ পার 24/6/2021 কিন্তু 24 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু যারা জেনারেল ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে, তোমাদের 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু 5 বছর এবং 3 বছরের যথাক্রমে যে ছাড়টা থাকে সেটা থাকছে। আর যে পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 10 বছরের যে ছাড়টা থাকছে। এক্স সার্ভিসম্যান এবং আদার্সদের যে সমস্ত ছাড় তারা পায়, যে সমস্ত প্রসিডিওর তাদের রয়েছে, এক্স সার্ভিসম্যান হিসাবে যারা অ্যাটেন্ড করতে চায় তারা অ্যাটেন্ড করতে পারে, তাদের নির্দিষ্ট যে লিস্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপরেই কিন্তু এখানে যেটা চলে এসছে তোমাদের যে তোমাদের বয়স যেটা তোমাদের থাকবে, যে এসসি এসটি ওবিসি এক্স সার্ভিসম্যানদের যে নির্দিষ্ট বয়স থাকছে, সেই বয়সের ডিটেলসটা তোমাদের কত থেকে কত পর্যন্ত হতে পারে, তো তার মধ্যে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। তো এবার কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান। তোমাদের কোয়ালিফিকেশানটা কী হতে হবে? তোমাদের কিন্তু ইজিলি এই অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু তোমাদের নির্দিষ্টভাবে 10th ক্লাসে, হ্যাঁ তোমাদের 10th ক্লাস ইন 10+2 এক্সামিনেশান সিস্টেম, তোমাদের 50% মার্কস কিন্তু ইন এগ্রিগেট থাকতে হবে রেকগনাইজ বোর্ড থেকে, এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের থাকতে হবে। তোমাদের কিন্তু আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। এনসিবিটি বা এসসিবিটি থেকে কিন্তু কমপ্লিটলি তোমাদের যে আইটিআই সার্টিফিকেট থাকে সেটা কিন্তু থাকতে হবে। কোন কোন ক্যাটাগরির আইটিআই ট্রেডকে এখানে কিন্তু প্রাধান্য দেওয়া হবে? দেখো এখানে কিন্তু ফিটার, ওয়েল্ডার ইলেকট্রিক অ্যান্ড গ্যাস, টার্নার, মেশিনিস্ট, কার্পেন্টার, তোমাদের যে মেশিনের ডিজেল মেকানিক যেটা থাকছে, তোমাদের নর্মাল যে তোমাদের মেকানিক ইন মোটর ভেহিকেলস বলতে পারো, সেটা থাকছে, কোপা থাকছে, এবং ইলেকট্রিশিয়ান থাকছে, ইলেকট্রনিক্স মেশিন থাকছে, ওয়্যারম্যান ইলেকট্রিক থাকছে, আরএসি থাকছে, প্লাম্বার থাকছে, ড্রাফটসম্যান সিভিল থাকছে। মোটামুটি সমস্ত কিন্তু দেখতে পাচ্ছ তোমরা ইঞ্জিনিয়ারিং ট্রেড, এবং তার সাথে শুধুমাত্র কোপা একটা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড। তো এই সমস্ত ট্রেডগুলো কিন্তু এখানে থাকছে, এবং স্টেনোগ্রাফি থাকছে একটা ট্রেড। তো এখানে কিন্তু সমস্ত এই ট্রেডের স্টুডেন্টরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাদের কিন্তু নির্দিষ্ট যে তোমাদের প্রসিডিওর থাকছে, তোমাদের কিন্তু 10+2 এক্সামিনেশান সিস্টেমের পর কিন্তু নির্দিষ্ট আইটিআই থাকতে হবে। এবং এই যে আইটিআই স্টুডেন্টদের বলা হচ্ছে, যে সমস্ত আইটিআই স্টুডেন্ট
তাদের কিন্তু নির্দিষ্ট এই ট্রেড ওয়াইজ স্লটও থাকবে। তো এই স্লটগুলো এখানে যে ডিটেলসটা বলেছে সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এবার কিন্তু তোমাদের যেটা বলেছে অ্যানেক্সা 1, অ্যানেক্সা বি, তোমাদের অ্যাজ পার যে সমস্ত তোমাদের রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে, রিজার্ভেশন ইডাব্লিউএস ক্যাটাগরিও কিন্তু এখানে রয়েছে। তো যাদের এই ডিটেলসগুলো তোমরা কিন্তু এটা ইজিলি পিডিএফ থেকে দেখে নেবে। এবার কিন্তু পেমেন্ট, অ্যাপ্লিকেশন পেমেন্ট তোমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু তোমাদের নন রিফান্ডেবল ফিজ যেটা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে। এবং যে ফ্রি অ্যাপ্লিকেশন কিন্তু থাকবে সম্পূর্ণ এসসি এসটি পিডাব্লিউডি উম্যান অ্যাপ্লিকেন্টসদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর পুরোপুরি ফ্রি। অর্থাৎ শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের কিন্তু, জেনারেল বয়েজ ক্যান্ডিডেটদের কিন্তু শুধুমাত্র 100 টাকা দিয়ে এখানে পেমেন্টটা করতে হবে। পেমেন্টের যে ওয়েবসাইট রয়েছে আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, www.rrc.wr.com। তো এই ওয়েবসাইটে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইজিলি পিডিএফটাকে ডাউনলোড করতে পারবে এবং ফুল ডিটেলসে এই পিডিএফটাকে দেখতে পারবে এবং অ্যাপ্লিকেশন প্রসিডিওর করতে পারবে। পেমেন্টের যে মেথডগুলো থাকছে সম্পূর্ণ কিন্তু অনলাইন মেথড থাকছে, এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইন মেথডে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং সমস্ত রকম যে তোমাদের প্রসিডিওর থাকছে সেই প্রসিডিওরতে তোমরা কিন্তু পেমেন্টটাও করতে পারবে। এবার কিন্তু যে তোমাদের নির্দিষ্ট মেডিকেল সার্টিফিকেট এবং তোমাদের ম্যাক্সিমাম ডিসেবিলিটি যেগুলো থাকে বিভিন্ন ট্রেড ওয়াইজ সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। মোড অফ সিলেকশন, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় মোড অফ সিলেকশন কিন্তু এখানে বলা হয়েছে। এখানে কিন্তু মার্ক করে দেওয়া রয়েছে দেয়ার উইল বি নো রিটেন টেস্ট অর ভাইভা। এখানে কিন্তু তোমাদের কোনো রকম এক্সাম বা ভাইবা নেওয়া হবে না, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ কিন্তু মার্কসের ওপর বেসিস করে, হ্যাঁ ভিউয়ার্স, সমস্ত রকম মার্কসের ওপর কিন্তু ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা হবে অ্যাজ পার সিলেকশন অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে যেভাবে হয়। তো অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মেন সিলেকশনটা তোমাদের যেভাবে হয় সেটা হচ্ছে তোমাদের এগ্রিগেট যে মার্কসটা থাকে তোমাদের, হ্যাঁ, যে মাধ্যমিকের যে নাম্বারটা তার সঙ্গে আইটিআইয়ের নাম্বারটা অ্যাড করে নিয়ে তোমাদের যে একটা র্যাঙ্ক লিস্ট হয়। তো এখানে কিন্তু তোমরা সকল ক্যান্ডিডেটরা ইজিলি অ্যাপ্লাই করতে পারো। এই পরিস্থিতিতে কিন্তু কোনো রকম এক্সাম হবে না এবং ইন্ডিয়ান রেলওয়েতে তোমাদের যাদের নাম্বার ভালো রয়েছে এখানে কিন্তু তোমাদের চান্স 1000 গুণ বেড়ে যাচ্ছে এই অ্যাপ্রেন্টিসটা ক্র্যাক করার। তো আমি কিন্তু আবারও তোমাদের বলবো, তো তোমাদের যাদের নাম্বার ভালো আছে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু কোনো রকম এক্সাম বা ভাইবা হবে না। ওয়েস্টার্ন রেলওয়ে থেকে এই গুরুত্বপূর্ণ অ্যাপ্রেন্টিসটা কিন্তু বার করা হয়েছে, আমি তোমাদের আবারও বলবো। তারপরে তোমাদের ক্যালকুলেশন অফ মার্কসে তোমাদের যে সিস্টেমটা থাকবে, তোমাদের যারা আলাদা বোর্ড থেকে রয়েছে তোমাদের যে সিজিপিএ থেকে কনভার্সন, এখানে কিন্তু এই ডিটেলসটা দিয়েছে। তোমাদের আইটিআই, এসসিবিটি, এনসিবিটির যে মার্কসটা সেটা কিন্তু থাকবে এবং এখানে ট্রেনি পিরিয়ড এবং স্টাইপেন্ড যেটা তোমাদের থাকছে 1 ইয়ার কিন্তু তোমাদের ট্রেন করা হবে এবং তার জন্য যে নির্দিষ্ট স্টাইপেন্ড সেটা কিন্তু দেওয়া হবে যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী। এখানেও কিন্তু তোমাদের যে পেমেন্টটা দেওয়া হবে তার জন্য কিন্তু নির্দিষ্ট একটা ব্যাপার রয়েছে। এখানে কিন্তু তোমাদের বিভিন্ন গ্রেডের স্কেল রয়েছে, সেই স্কেল অনুযায়ী কিন্তু তোমাদের নির্দিষ্ট পেমেন্টটা দেওয়া হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডকুমেন্টস টু বি আপলোড, তোমাদের এখানে কিন্তু 10 স্ট্যান্ডার্ডের ইকুইভ্যালেন্ট মার্কশিট এবং ডেট অফ বার্থ সার্টিফিকেট, আইটিআই কনসুলেটেড মার্কশিট, এনসিভিটি, তোমাদের টেড সার্টিফিকেট, সমস্ত রকম যে জিনিসগুলো থাকছে। যাদের কাস্ট সার্টিফিকেট থাকছে তোমাদের বিভিন্ন রকম অ্যানেক্সার থাকছে কাস্ট সার্টিফিকেটের জন্য, অ্যানেক্সার বি, সি, অ্যানেক্সার ডি। তো সেই অনুযায়ী কিন্তু নির্দিষ্ট তোমাদের কাস্ট সার্টিফিকেটও কিন্তু ফিল আপ করতে হবে। এখানে যে ফুল ডিটেলসটা বলেছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। ইনভ্যালিড অ্যাপ্লিকেশন কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে এবং এখানে এগ্রিমেন্ট অফ ট্রেনিংয়ের যে বিভিন্ন ব্যাপারগুলো এখানে দিয়েছে আমি তোমাদের আবারও বলছি। এখানে কিন্তু তোমরা ইজিলি এই পিডিএফটা ডাউনলোড করে এখান থেকে দেখে নিতে পারো। এখানে যে ইম্পর্টেন্ট অ্যাডভাইজারিগুলো রয়েছে এখানে কিন্তু সমস্ত ডিটেলসগুলো বললাম। এইবার তোমাদের এখানে চার্টটা চলে আসছে যে অনুযায়ী সমস্ত রকম স্টুডেন্টদের এখানে নেওয়া হবে। তারপরে অ্যানেক্সার 1B। তো এই ছিল আজকের ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ আশা করি সকল স্টুডেন্টদের জন্য। আমি কিন্তু এখানে তোমাদের ডিটেলসে সমস্ত পার্ট বোঝানোর চেষ্টা করলাম। কোনো পার্ট বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। চ্যানেলে প্রথম আসলে ইন ফিউচার এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা অ্যাপ্লিকেশন করনি তারা কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওরের জন্য মেন্টালিটি তৈরি করে অ্যাপ্লিকেশন প্রসিডিওর যখন শুরু হবে ঠিকঠাক টাইমে অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করে দাও। প্রো টেকনিক্যাল জিনিয়াস ইউটিউব চ্যানেলের সাথে থাকো, এরকম জব আপডেটস ইন ফিউচার আরও সুন্দরভাবে পেতে থাকো।